الخلق كلهم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله محمد سيد الكونين وثقلين محمد سيد الكونين وثقلين والفريقين من عرب ومن عجم তো বন্ধুরা, এটা হলো ZK TV21, যেটার পাওয়ারটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখানে 10 ইঞ্চি একটা সাবউফার এবং 8 ইঞ্চি দুইটা সাবউফার LGর ইউজ করছি। এটাতে আপনারা 10 ইঞ্চি 3টা স্পিকার চালাতে পারবেন আরামসে। আর এটার মডেল নাম্বার হলো ZK TV21। আবারও বলে দিচ্ছি, কারণ এটা 12 থেকে 24 ভোল্টে চলে এবং 100 2 চ্যানেলে 200 ওয়াট, মানে স্টিরিও যে চ্যানেলটা ওইটাতে 50 100 ওয়াট আর সাবউফার 100 ওয়াট আউটপুট দিবে। এবং এটা অ্যাপ কন্ট্রোল, আর এটা 12 থেকে 24 ভোল্টে খুব ভালো একটা সার্ভিস পাওয়া যায়। তো এটা যাদের লাগবে তারা আমাকে ইনবক্সে নক করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।